আরে ভাই জুতা এত ময়লা কেন ভাই? এই ময়লা জুতা নিয়ে আসছি ভাই। কি করবেন? এই জুতাটা আনার একটা উদ্দেশ্য, একটু দেখেন আগে। এই যে দেখেন, এটা কি? এই ময়লা জুতা নিয়ে আমরা আসলে ভীষণ সমস্যা আছি ভাই। আচ্ছা। এখন কিন্তু আমরা ওয়াশিং মেশিনের মধ্যে শু আমরা ওয়াশ করতে পারবো। মানে ওয়াশিং মেশিনে এই যে জুতা দেখেন, ওয়াশ করতে এই যে পারবো? জুতা ওয়াশ করতে পারবো। ওরে ভাই কি আজব জিনিস নিয়ে আসেন ভাই। এই যে দেখেন, আপনি মানে একটু এতদিন দেখেন। তো শুধু আমরা কাপড় চোপড় ওয়াশ করছি এই জি, ওয়াশিং জি। মেশিনে। এটা হচ্ছে ভীষণ ভাই, ভীষণ মানে ওয়াশিং মেশিন তো। আচ্ছা, দেখেন। এটা ডিজিটাল সিস্টেম। এটা যে দেখেন, এই মেশিনটা বসা দিবেন, আচ্ছা। আপনি শো ওয়াশ করতে পারবেন। আচ্ছা, shoe যত wash- রকমের শো জুতা, আচ্ছা। একবার নরমাল হাই যে কোয়ালিটি দিবেন, আচ্ছা। একবারে নিট এন্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। একটু দেখেন। আচ্ছা দেখেন, আর এটার মধ্যে কিন্তু কাপড় ওয়াশ করা যাবে তো? কাপড় ওয়াশ করা যাবে। আমি আপনাকে একটু দেখাই। এই যে কাপড়গুলা, ওকে। এই কাপড়গুলো দেখছেন এগুলা? আচ্ছা, এত কাপড় নিয়ে কাপড়? আমরা অনেক ভাই কষ্টে আছি ভাই। এই যে কাপড় দেখেন আপনার, এই আচ্ছা। কাপড়গুলো দেখছেন? Okay. এত না এক টন কাপড় দিতে পারেন। মিচগুলো আরো দেন। এই যে অনেক আচ্ছা কাপড় দেখেন, আছে এগুলা। আপনারা কাপড়ও ধুইতে পারবেন, জুতাও ওয়াশ করতে পারবেন, সব, এমন সব। একটা ওয়াশিং মেশিন ভাই। এটা কোন কোম্পানির ওয়াশিং এটা মেশিন হচ্ছে ভাই? ভীষণ কোম্পানি, একটা নাম করা। এই যে দেখেন, ভীষণ একটা নাম করা কোম্পানি কিন্তু ভাই। ভীষণ কোম্পানি। এটা কি 3.5 কেজি হ্যাঁ, সাইজ? 3.5 কেজি আপনার ক্যাপাসিটি ভিতরে কিন্তু। আচ্ছা। অনেক অনেক জুতা দিতে পারেন, কাপড় দিতে পারেন। আচ্ছা। একসাথে আপনি 10-20টা কাপড় দিতে পারেন। এই যে দেখেন আপনি। একসাথে 10-20টা ধরেন এই আমি যে কাপড় দেখেন। দিলাম, তারপর এই যে। কিভাবে সেট করব? একবার এই যে সিস্টেম, এই যে দেখেন, এখানে দিয়ে দেন। আচ্ছা। এই যে টাইমারটা। আচ্ছা। এই যে 6 মিনিট দেখেন 6 মিনিট, 6 আছে, 9 মিনিট, 3 মিনিট, 12 মিনিট, 15 মিনিট এই যে, পর্যন্ত হ্যাঁ, দিতে পারেন আপনি। ওয়াশ করতে পারবেন। টাইম এই যে আমি 6 মিনিটে দিচ্ছি এখন, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। আপনারা 15 মিনিটের মধ্যে একবার কাপড় ওয়াশ হয়ে একবার ওয়াশ হয়ে যাবে আপনার। আচ্ছা। একটু দেখেন আপনি। Okay, দেখেন। এই যে দেখেন কাপড়গুলো কি বলে ওয়াশ হয়। এই যে 3.5 কেজি সাইজ কিন্তু। হ্যাঁ, এটা 3.5 এটা কেজি। কিন্তু এটা 4-5টা কাপড় আমরা দিয়ে দিয়েছি। আরো বেশি দিতে পারবেন ইচ্ছে করলে আপনারা। আরো বেশি দেওয়া যাবে? জি জি, আসলে ভাই এগুলা সিস্টেমটা আমি আপনাকে একটু বলে দিই। আচ্ছা। এটা দেখেন লক দেখেন সিস্টেম, কত সুন্দর একটা অনেক ডিজাইন সুন্দর। করা মানে আছে। এটা হচ্ছে একদম ছোটখাটের মধ্যে আপনি যে কোনো দিকে ক্যারি করে নিতে পারবেন। আচ্ছা, যে কোনো এখান দিকে থেকে carry ওই করে রুম, নেওয়া ওই যাবে। রুম থেকে এই রুমে নিতে আচ্ছা, পারবেন। আবার এই যে এত কাপড় চোপড় আরে ভাই। ভাই, এই কাপড় আচ্ছা। অটো অটো সব অটো, এগুলো আচ্ছা, দেখাচ্ছি আপনাকে। এত এই যে কাপড় চোপড় আবার কেন ভাই? এগুলা দিবেন। এটা এই যে বড় বড় যদি নেন, আচ্ছা। এই যে অটো ওয়াশিং আবার- মেশিন হায়ার। অটো ওয়াশিং মেশিনও আছে? জি জি, এটা হচ্ছে হায়ার কোম্পানি। মানে দেখেন, এটাতে কি ধুবে আবার শুকাবেও? আরে বাবা রে। আচ্ছা এই যে কাপড় দেখেন এই আপনার, দুইটা দিয়ে এই যে দিলাম। কাপড়, এই যে এই যে দিলাম। আচ্ছা। আরো দিলাম, যা আছে ভাই, আজকে ঘরে যা আছে যা সব সব দিয়ে দিয়ে দিবেন দেবো নাকি আজকে। ভাই? সব দিয়ে দেবো আজকে, একটা রাখবো না ভাই। মানে অটো ওয়াশিং মেশিন। এতদিন অনেক কষ্টে আছিলাম ভাই, আচ্ছা। বউয়ের জ্বালা বুয়ার জ্বালা। আচ্ছা। কাপড়ের কথা কইলে কয় সংসার করুম না। আচ্ছা। তোমার সংসারের গোষ্ঠী গিলে আচ্ছা। আর কষ্ট করতে হবে না, মানে বউর দরকার আর- নাই। আর কোনো বুয়া লাগবে আর না? বুয়া লাগবে না, বড় আর মনে করে বড় দরকার নাই। এই যে দেখেন, শুধু হালকা একটু বিম দিয়ে দিলেন, ঠিক আছে? আচ্ছা। দিয়ে এই যে ভাই, ডাক্তার এতগুলো কাপড় আর ডিটারজেন্ট আরে এনে- ভাই, এটার একবারে ক্লিয়ার করলে আমরা তো এই যে দেখেন কাপড়টার মধ্যে পাউডার দিয়ে দুগুলা, কিন্তু না, আচ্ছা। এগুলোর মধ্যে পাউডার একবার কম দিলে চলবে না। আচ্ছা, ওকে। এই যে পাউডার দিলাম, এরপরে আসলাম। পানি দিবেন। আপনি কয় কেজি দিবেন? এখানে আপনি নিয়ে আসছেন এই যে 15 থেকে 21 কেজি, আচ্ছা। ঠিক আছে? আচ্ছা। আর আমরা যেহেতু দোকানে তো একটু শর্টকাটে করবো, তো সেজন্য আসলে কুইক স্টার্ট দিলাম, এখন স্টার্ট দিলাম। আচ্ছা, এই যে পানি মানে 10 মিনিট। দেখেন জি পানির জি, লাইন পানিটা কি কিন্তু বেলা এখানে আসতেছে আছে। দেখেন আপনি। পড়তেছে যেটা বোঝা যায়। এখানে দেখেন পানিটা পড়তেছে, ঠিক আছে? পানি কিন্তু ভিতরে পড়তেছে। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অটো শুরু হবে। আচ্ছা, এটা মানে আর কিছু করতে হবে না এটাতে? অটোমেটিক এখানে পানি ঢুকি আচ্ছা। একবারে ক্লিয়ার করিয়া আচ্ছা। এখানে 90% আপনার পানি শুকা দিবে। আচ্ছা, 90% পানি শুকাই একবার দিবে। আপনি ধরতে হবে না। আর আপনি কাপড়টা দেবার পরে যে আমি তো এখানে স্টার্টে দিয়ে দিচ্ছি, আচ্ছা। দিবার পরে আপনি 90% পানি শুকাবে। আচ্ছা। একদম কাপড়টাকে যত ময়লা কাপড় থাকে আর এই আপনি পানি- এখানে দিয়ে দিবেন। ভিতরে যে ময়লা পানিটা আছে সেটা কোন দিকে? এইখানে আমি দেখা দিচ্ছি, এই পানিগুলো এখানে বাড়বে। আচ্ছা। এখন কাপড়টা তো আসলে একটু ওয়াশ করতেছি, আপনি আচ্ছা। ইচ্ছা করলে এগুলো কিন্তু যদি আশেপাশে কোনো বেসিন থাকে, Okay. বেসিন অথবা অন্য কোনো কিছুর সাথে ড্রেনের সাথে দিয়ে দিলে পানি চলে যাবে। কিন্তু আচ্ছা আচ্ছা, দোকান তো, মানে লাইন এখানে তো আপনারা যখন বাসায় নেবেন, বাসায় কিন্তু লাইন এই যে ভাই, এখানে তো দোকান, দোকানে তো আসলে এই যে আমি দেখি পানিগুলো এখানে দিয়ে আসবে। আচ্ছা, এই দিক দিয়ে ওটা ওয়াশ হবার পরে পানিগুলো এখানে ছাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে স্টার্টে পানি নিবে, এটা যতটুকু পানি প্রয়োজন। আপনি মনে করো 5টা কাপড় দিলেন, আচ্ছা, আমি একটু 10টা বলি। কাপড় দিলেন, দেখেন 20টা কাপড় দিলেন। আমি একটু বলি, আচ্ছা। 5-10টা অনুযায়ী যেটুকু পানির প্রয়োজন, ঠিক অতটুকু পানি কিন্তু এটা টানি নিবে। অতটুকু পানি? পানিটা 21 থেকে 38 বলে দেন। এই যে আমি আপনাকে বলি, এখানে কত কত লিটার একটু দেখেন আপনি। আচ্ছা, দেখেন এখানে আপনারা 15 লিটার দিতে পারবেন। 15 থেকে 48 লিটার পর্যন্ত পানি কিন্তু আপনারা এটাতে দিতে দিতে পারবেন, পারবেন। দিতে পারবেন। হায়ার কোম্পানির কিন্তু এটা। হায়ার কোম্পানি, একটা নাম করা কোম্পানি। আচ্ছা। আর এখানে মনে করো আপনি 2টা কাপড় দিলেন, 2টা কাপড়ের জন্য যেটুকু পানি প্রয়োজন, 2 পানি টানি নিবে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে? এর পরে পানিগুলো যে কাপড়
কাপড়গুলো যে ওয়াশ হবে আচ্ছা। একদম নিট এন্ড ক্লিন হবার পরে আচ্ছা। 90% আপনার কি শুকা দিবে এটা। শুকায় দিবে। শুধু 10% থাকবে ওটা আপনি আয়রন দিয়ে ইচ্ছে করলে আপনি করবেন। আচ্ছা এটা কিন্তু 7 কেজি ক্যাপাসিটি। জি এটা হচ্ছে একটু বড় সাইজ 7 কেজি অটো মেশিন। জি আর এগুলো হচ্ছে একটু ছোট সাইজ 3.5 কেজি। এটা 3.5 লিটার। এই যে দেখেন কাপড় কিভাবে পরিষ্কার হচ্ছে দেখেন। এখানেও কিন্তু কাপড় পরিষ্কার আর আমার হচ্ছে। জুতাটা একটু দেখেন কি অবস্থা জুতা কি হয়েছে পরিষ্কার জুতা। হয়েছে? হ্যাঁ একবার জুতা ক্লিয়ার ওয়াশ আমি একটু দেখাই। আচ্ছা একটু উঠায় দেখেন। একটু উঠে দেখাই আপনাকে। এই যে প্রথম দেখেন। আপনারা ওয়াশিং মেশিনে জুতা পর্যন্ত আপনারা এই যে পরিষ্কার দেখেন করতে দেখছেন পারবেন। জুতা কিরকম পরিষ্কার হয়েছে। ওরে, এখন একটু নরমাল পানিতে রাখলে একবার একেবারে পরিষ্কার চকচক করতেছে কিন্তু। একবারে ক্লিয়ার হয়ে গেছে এগুলা। মানে কাপড়ের মতো আপনারা চাইলে ওয়াশিং মেশিনও কিন্তু জুতা পরিষ্কার করতে পারবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম ওয়াশিং মেশিন গুলো আপনাদের কাছে কেমন লাগছে? এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? অবশ্যই ভাই এগুলো এত ভালো জিনিস, একটা নাম করা কোম্পানি। আমি আচ্ছা। আপনাকে বলি এই কোম্পানি এটা ওকে ভিশনের কিন্তু এটা ভীষণ কোম্পানির কিন্তু আজকের কোম্পানি নেই যে ভীষণ কোম্পানি। আচ্ছা। এটা হচ্ছে 3.5 3.5 ক্যাপাসিটি। আচ্ছা। এটা কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে ভাই। এটা আপনার 3 বছর ওয়ারেন্টি আছে। 3 বছর ওয়ারেন্টি আর আছে। এগুলো আছে 5 বছর গ্যারান্টি এগুলো। আচ্ছা এই একদম পাশাপাশি কিন্তু এখানে আপনারা ড্রাইও আছে ওয়াশও আছে। যারা দুইটা একসাথে নিতে চান এখানে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, পাশাপাশি এখানে কিন্তু ড্রাই করতে জি পারবেন। জি জি এটা হচ্ছে এখানে হচ্ছে ওয়াশের জন্য। আচ্ছা আচ্ছা এটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে এখানে দিয়ে দিবেন। আচ্ছা। শুকায় একবারে শুকনা 90% আচ্ছা। কাপড়গুলো শুকিয়ে যাবে কিন্তু এটা। আচ্ছা ওকে এটা একটু বড় সাইজ। সাত্তার ভাই জি ভাই এই যে অটো মেশিনটা এটাতে বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে? এগুলা পুরা মাস ইউজ করবেন। পুরা মাস ইউজ করার পরে যদি 100 টাকার উপরে বিল আসে আচ্ছা। আমার থেকে নিয়ে যাবেন। মানে 100 টাকা সর্বোচ্চ 100 টাকা থেকে যদি বিল আসে বেশি সারা বাকিটা মাস আমি দিয়ে দেব। প্রতিদিন use পুরা মাস করবেন। এগুলো একবারে এনার্জি সেভিং এগুলো। আচ্ছা একবারে এনার্জি যদি সেভিং। আপনি ফ্রিজে এরকম তাহলে তো এগুলো 20-30 টাকা আসবে নাকি? এগুলো আরো কম আসবে এগুলো। আচ্ছা, এই জন্য বলতেছিলেন বুয়া রাখবেন একটা কাপড় ওয়াশ করার জন্য বুয়া রাখলে আচ্ছা। প্রতি মাসে কম করে 5,000 টাকা দিতে হয়। Right. তাছাড়া বুয়ারা কিন্তু ঠিকমতো কাপড় দেয় না, আচ্ছা। অসন্তুষ্ট কিন্তু। এই যে Okay, পানিগুলো এখন ওয়াশ পানি- করার জন্য এই যে এটার পানিটা কিভাবে বের করব? এই যে দেখেন মনে করেন ওয়াশ করা শেষ। আচ্ছা। এই যে পানিগুলো এখানে নিয়ে আসবেন। মানে এই পাইপটা এইখানে লাগানো হ্যাঁ, থাকবে লাগানো নাকি? আছে, আমরা হ্যাঁ। একটু দেখাই আমরা। এই যে দেখেন আমি আবার দেখা আচ্ছা, দিচ্ছি এই দেখেন। পানিটা এখানে থাকবে লাগানো। এই পাইপটা এইখানে থাকবে জি, জি। আর পাইপটা যখন আমরা ওয়াশ ওয়াশ ক্লিয়ার। আচ্ছা এই যে দেখেন এই সময় পানিগুলো এখানে নিয়ে এই যে দেখেন এখান থেকে আচ্ছা। যা সেখানে চলে যাবে। ওকে দেখেন এই দেখছেন পাইপটা এগুলা? দিয়ে আপনারা সব পানি এখানে আর চলে ওয়াশিং যাবে। মেশিন কিন্তু টয়লেটের আশেপাশেই থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে একটা পানিটা সাইডে যদি লাগিয়ে দেন সবচেয়ে বেটার হবে। আচ্ছা আচ্ছা ওকে তো দেখেন আপনারা কিন্তু 3.5 কেজি সাইজের কিন্তু এই ওয়াশিং মেশিনটা হবে। একেবারে দেখেন ইজিলি আপনারা জুতা থেকে শুরু করে যা কিছু চান আপনারা সবকিছু কিন্তু পরিষ্কার করতে পারবেন এই ওয়াশিং মেশিনে। ওকে অনেকেই আছে সিলেট থেকে আছে, দাম কত জানাবেন ভাই? কুয়েত থেকে দেখছি কারেন্ট বিল কিন্তু খুবই কম আসবে। একবারে কম আসবে, এটা একবারে বলার বাইরে এগুলো। আচ্ছা আচ্ছা ওকে দেখেন এইটা কিন্তু এই যে টাইম কিন্তু কমা শুরু হয়ে গেছে, এখানে 9 মিনিটে এই যে চলে আমি আসছে। একটু দেখা দিই ভাই জুতাটা আসলে আচ্ছা। কিরকম পরিষ্কার হয়েছে একটু দেখেন। আচ্ছা আমি তো জুতা পরিষ্কার হচ্ছে আসলে আমার জুতাটা ক্লিয়ার হয়েছে কিনা দেখেন আচ্ছা। আপনি। দেখেন। যত ময়লা জুতা থাকবে, যত আবর্জনা জুতা আছে, মনে করেন অনেক দামি জুতা ফালা রাখছেন, এমন কিছু ময়লা রাখছে উঠতেছে না, আচ্ছা। যে এখানে দিয়ে দিন একবারে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ভাই দেখছেন একজন এগুলা? কমেন্ট করছে যে 100 টাকা বিদ্যুৎ বিল কিভাবে আসবে? একবার এগুলো এনার্জি সে ভাই 100 আচ্ছা। টাকার উপর হলে বাকি টাকা ছাত্রাবাদ থেকে নিয়ে যাবেন। আচ্ছা আপনার কাছ থেকে নিয়ে যাবে? হ্যাঁ আমি একদম গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ বাকি টাকা আমি দিয়ে দিব। আচ্ছা, যদি আচ্ছা। 100 টাকার উপরে যদি বিদ্যুৎ বিল ওকে উঠে। তাহলে আজকে কিন্তু 3টা কোয়ালিটির কিন্তু ওয়াশিং মেশিন আছে। জি, জি, এটা হচ্ছে জি। 3.5 কেজি, পাশাপাশি কিন্তু এইখানে আপনারা এখানে কিন্তু আপনারা আচ্ছা ড্রাই এই একটা আছে দেখেন, এটা এই যে ম্যানুয়াল। হ্যাঁ মেনুয়াল, এটা তো দেখাচ্ছি আবার দেখা দিলাম আমি এটা। আচ্ছা, wash এখানে হচ্ছে plus আপনার dry। ওয়াশ হবে, আচ্ছা। এখানে শুকাবে। এখানে শুকাবে। হ্যাঁ ওয়াশ করার পরে এখানে দিয়ে দিবেন, শুকে যাবে এখানে। আচ্ছা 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 ওকে আর এটা চালানি ম্যানুয়াল সিস্টেম সবগুলো কোনো আচ্ছা একবার এই যে দেখছেন এগুলা আচ্ছা আচ্ছা একটু ধরে রাখেন, আবার এদিকে ঘুরবে কিছুক্ষণ, ওদিকে আচ্ছা। ঘুরবে ওয়াশের জন্য। এটা হচ্ছে ওয়াশের জন্য। ওয়াশের জন্য, আর এখানে হবে শুকাবে। আচ্ছা, এটা হচ্ছে শুকানোর জন্য। পানিটা বের করলে এখানে এইখানে হচ্ছে শুকাবে। জি ওয়াশের পরে যদি পানিগুলো বাইর করেন, আচ্ছা। এই যে এখানে ড্রেন এখানে লেখা আছে দেখছেন, আচ্ছা। এখানে দিয়ে দিলে পানিগুলো একবারে মানে শুকে যাবে। শুকানোর পরে আপনি এখানে দিয়ে দিবেন, আচ্ছা, বাইরে আচ্ছা। বাইরে হবার পরে এখানে দিয়ে দিলে পানিগুলো একবার শুকে যাবে। আচ্ছা তো সেক্ষেত্রে দেখেন এইটা কিন্তু হচ্ছে কত লিটার? এটা কত এটা কেজি? হচ্ছে দেখেন এই যে 6.8 কেজি মানে 6.8 কেজি, প্রায় 7 কেজির মতো 7 কিন্তু। কেজির কাছাকাছি, একটু আচ্ছা, কম। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর দামগুলো একটু পাশাপাশি আমি আচ্ছা একটু ভাই বলে দিই। এগুলো কি সবাই set সারা করতে পারবে? বাংলাদেশে সেটিং একবার ইজি। যদি যারা পারবেন না আমাদেরকে বলবেন, আমাদের লোক যাবে বাসা যাবে সেটিং করে দিয়ে আসবে। বাসে গিয়ে set সেটিং এর করে কোনো ঝামেলা না, একবার ইজি। আচ্ছা। ভীষণ কোম্পানি সারা বাংলাদেশে কিন্তু এতে ডিলার আছে। আচ্ছা, আচ্ছা। আপনি যেখান থেকে এখান থেকে নিয়ে আপনি যেখানে নেন, আচ্ছা। যদি ফিটিং কোনো সমস্যা হয়, আচ্ছা। সেক্ষেত্রে সেটা আমি আচ্ছা আচ্ছা লোক ওকে দিয়ে দেখেন দিব, এই যে করে এইটা দিবে। থেকে কিন্তু এখন অটোমেটিক পানি অটো পানি এই বেরোচ্ছে। যে দেখছেন, আচ্ছা মানে ওয়াশ করার শেষ, এখন শুকিয়ে গেছে। আচ্ছা। পানিগুলো এখানে দিয়ে দিচ্ছে। আচ্ছা, আচ্ছা। মানে ওনার পানি আর দরকার নেই, উনি বলতেছে আমার পানি ক্লিয়ার, আচ্ছা। এখন আমি শুকিয়ে দিচ্ছি। আচ্ছা। এই জন্য পানিগুলো ডেনে বাইরে মানে দিয়ে দিচ্ছে। 3 মিনিটে কিন্তু ওয়াশ করা শেষ। জি, জি। এখন কিন্তু বাকি 4-5 মিনিটে কিন্তু শুকায় ফেলবে। শুকায় ফেলতেছে। আচ্ছা দেখেন এর পানিটা কিন্তু আপনাদের ড্রেনেজ লাইনে কিন্তু চলে যাচ্ছে।
যাচ্ছে এই লাইনটা কিন্তু ড্রেনেজে চলে যাবে। জি। আচ্ছা ওকে, এইটা হচ্ছে পানিটা ঢুকাবে প্রথমে, কিন্তু পানিটা এটা ঢুকাবে। ইনলাইন, এখান দিয়ে হচ্ছে আউটলাইন, আউটলাইনটা হচ্ছে নিচে, ইনলাইনটা যাবে উপর দিয়ে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, প্রাইসটা বলেন। অবশ্যই বলবো আমরা তো, গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন ভাই। আচ্ছা সেটা আমি একটু বলে দিই আপনাকে। আচ্ছা। এগুলো কোম্পানি থেকে 5 বছর ওয়ারেন্টি আছে, 10 বছর ওয়ারেন্টি আছে। আমি বলি আপনাকে, যদি 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা আচ্ছা। ফ্রি সার্ভিস, আপনি 1 টাকা লাগবে না। আচ্ছা। ফায়ারটা কথা বলছেন। আর এটা সাইজটা হচ্ছে 7 7 কেজি, কেজি। 7 কেজি। আচ্ছা। এটা দামটা রাখতেছি আমরা একদম হোলসেল প্রাইস। এগুলো যদি মার্কেট প্রাইস বলি, এগুলো কিন্তু আসলে অনেক টাকা দাম, অনেক, যেটা আসলে বলার বাইরে। তো আমরা রুম দাম রাখবো না, এটা 35-40 হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা ওটা রাখতেছি, আমরা রাখতেছি মাত্র 26,900 টাকা। এটা কিন্তু হায়ার হায়ার কোম্পানি, হায়ার ব্র্যান্ড। আচ্ছা হায়ার নাম করা ব্র্যান্ড এটা। আচ্ছা। 7 কেজি, এটার দাম রাখতেছি 26,900 টাকা। আচ্ছা, সার্ভিসটা কিভাবে পাবো? সার্ভিসটা আমাদের একবার ইজি সিস্টেম, বাসায় একবারে হোম সার্ভিস একবার হবে? আমাদের লোক আছে, আপনার বাসায় যা সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা। আর হোম ডেলিভারি সিস্টেম গুলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে আমরা এগুলো প্যাকেট করা, এগুলো কিন্তু এই যে দেখছেন, আচ্ছা। এটা বক্স সিস্টেম। তো এটা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মালগুলো যাবে, কিন্তু কুরিয়ারের মাধ্যমে? কুরিয়ারের মাধ্যমে যাবে। আর এটা কিন্তু আপনাকে একটু বলি এদিকে আসেন। আচ্ছা, যেটাতে এটা হচ্ছে আপনার 3.5 লিটার, 3.5 কেজি। হ্যাঁ, 3.5 কেজি। এটা আমরা দিচ্ছি আপনার হোলসেল দামে। আচ্ছা, এই যে দেখাচ্ছি, দাঁড়ান একটু। দেখেন, যেটাতে এই যে, আপনারা এটার দাম হচ্ছে আপনার 7,990 টাকা। 7,990 টাকা। এটা আচ্ছা, এটা 3.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, যেটাতে আপনারা কাপড় ধুতে পারবেন, জুতাও ওয়াশ করতে পারবেন। আচ্ছা, এটা আর হচ্ছে কোম্পানিটা কিন্তু ভীষণ ব্র্যান্ডেড, এটা কিন্তু একটা নাম করা কোম্পানি, ভীষণ ব্র্যান্ড। কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও আমাদের কাছে আছে, এটার সাথে আমরা দিয়ে দিব। আচ্ছা, ভীষণ ব্র্যান্ডের প্রাইস থাকছে হচ্ছে এটা হচ্ছে 7,990 টাকা। 990 টাকা। আচ্ছা, আর 10 টাকা বাড়ায় নিতেন তাহলে 8,000 না না টাকা ভাই, দিত। কোম্পানি যা রেট দিছে ওটাই, কিন্তু আমরা আসলে এটা তো আমাদের হাতে কিছু নাই, এগুলো তো কোম্পানির হাতে। এগুলা Right. এটা কিন্তু ভীষণ কোম্পানি, আরএফএল কোম্পানি, এগুলো আসলে এগুলো একটা রেট থাকে, ইন্টারন্যাশনাল রেট। 10 টাকা যেহেতু কেউ বেশি নিতে না পারে। আর যেটা হচ্ছে ডাবল চেম্বার, আর যেটা হচ্ছে ডাবল চেম্বার, আমি একটু দেখা দিই আবার। এই যে দেখেন ডাবল চেম্বার, এই পাশে হচ্ছে ওয়াশ করবে, এই পাশে কিন্তু শুকাবে, শুকানোর জন্য। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে আপনার 6.8 লিটার, প্রায় 7 লিটারের মতন আচ্ছা, ক্যাপাসিটি। 8 কেজির মতো, 8 কেজির মতন। হ্যাঁ, এটা রাখতেছি 7 কেজির মতো, 7 কেজি। 6.8 লেখা আছে, তার মানে 7 কেজির মতো কিন্তু। জি, এটা হচ্ছে আপনার, এটার দাম রাখতেছি আমরা 17,990 টাকা। 17,990 আর টাকা। যারা আমাদের কিন্তু একটা অফার আছে, কিন্তু আচ্ছা। 3 দিনের একটা অফার, যারা কিনবে আচ্ছা। 3 দিনের মধ্যে, এই ধরেন বড় এটা আচ্ছা। অথবা এটা, এই দুটা থেকে যেটাই কিনে 3 দিনের মধ্যে, আচ্ছা, আমরা একটা কিন্তু ম্যাজিক টুল দিয়ে দিব আপনাদের। আচ্ছা, ম্যাজিক টুল থাকবে, ম্যাজিক টুল বড় যেগুলো দুইটা দিয়ে যারা নিবে, বড়টা নিলে একটা ম্যাজিক টুল আমরা ফিরে দিচ্ছি। এই যে দেখেন ভাই, বড় যারা নিবে তো ঠিক আছে, কিন্তু ছোট যারা নিবে তাদের জন্য না কিছু ভাই, নাই? ছোটের জন্য দেনে কিনলে এগুলো একটা টুলের দাম আছে আপনার তো 1250 টাকা। আচ্ছা, এই টুলগুলো কিন্তু অনেক হেভি, দেখেন এগুলো কিন্তু অনেক হেভি, অনেক হেভি। এগুলোর মধ্যে বসতে পারবেন, আমরা উঠিতে আর দিতে পারবেন, যে কোনো জায়গায় বাচ্চাদের আপনারা জন্য সুন্দর ক্যারি করে নিয়েও যেতে পারবেন। 3 দিনের জন্য দিচ্ছি। আচ্ছা। বড় এটা নেন 7 লিটারটা নেন, 6.8 এটা নেন, আর 7 লিটার নেন, যেটা নেন আচ্ছা। 3 দিনের জন্য যারা নেবেন একটা টুল ফ্রি পাবেন। আচ্ছা, টুল ফ্রি থাকবে। প্রাইস গুলো আবার একটু বলে দিচ্ছি, এটা কিন্তু 10 বছরের ওয়ারেন্টি আপনারা একদম পাবেন। লিখিত ওয়ারেন্টি দিয়ে দিব, 10 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এগুলা। আচ্ছা, হায়ার, এটা দাম হচ্ছে আপনার 26,900 টাকা। 26,900 টাকা। আর যেটা হচ্ছে আপনার 3.5 লিটার, এটা দাম হচ্ছে আপনার 7,990 টাকা। 7,990 টাকা। আর যেটা হচ্ছে আপনার 6.8, মানে 7 লিটার থেকে সামান্য 7 একটু কেজি। ছোট, আচ্ছা। 6 এর উপরে, এটার দাম রাখতেছি আমরা 17,990 টাকা। 17,990 এই যে সাথে কিন্তু টুল সাথে ফ্রি, কিন্তু টুল ফ্রি থাকবে। যারা এই সীমিত 7 সময়ের কেজির জন্য। দুইটা নিবে, এই যে অটোমেটিকও আছে, যারা ডাবল চেম্বার চান ডাবল চেম্বারও আছে, এক পাশে ওয়াশ করবে, আরেক পাশে আমরা শুকানোর জন্য। শুকাবে। আমাদেরকে বলে দিবেন যে সাইজে নেবেন, স্ক্রিনশটে আমাদেরকে দেখা আচ্ছা। দিবেন। এবং এই যে দেখেন, এই যে দেখেন, এটা মনে করেন দেন, এখন আমি কাপড়গুলো ভিজাইছি, এখানে আচ্ছা। শুকাবেন। এই যে দেখেন, আচ্ছা, একটু দেখা দিই আপনাকে। এইখানে শুকাতে পারবে। এই যে শুকানোর সিস্টেম গুলো এখানে সব দেওয়া এক আছে, একটা কিন্তু সিস্টেম কিন্তু এক এক রকম। দেখেন অনেকেই কিন্তু আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ দেখেন জানাচ্ছি। কাপড়টা আস্তে আস্তে টাইম দিয়েছে, শুকিয়ে যাবে। এই যে দেখেন শেয়ার করে রাখবেন। ভাইব্রেশন করতেছে, দেখছেন? আচ্ছা, আচ্ছা। ভাইব্রেশন মানে এটা শুকিয়ে গেছে। আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে? এখন ভাই আসলে এগুলো হচ্ছে বড় সাইজের মাল, এগুলো আপনি যারা অর্ডার করবেন, যেমন এটার দাম হচ্ছে 26,900 টাকা, তাহলে ম্যাক্সিমাম আমাকে 5 থেকে 6,000 টাকা আপনারা বুকিং দিবেন। দিলে আচ্ছা। ইনশাল্লাহ আমরা অনলাইনের মাধ্যমে, যদি ঢাকার বাইরে নেন সুন্দর সিস্টেম আছে, আমাদের কুরিয়ারে দিয়ে দেবো। আর ঢাকার ভিতরে নিলে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনি যেখানে নেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু একটা ব্র্যান্ডের জিনিস, আচ্ছা। হায়ার, ভীষণ,
এগুলো কিন্তু আচ্ছা, আসলে অনেকে একটা নাম করা কোম্পানি। অনেকে তো বলবে যে ভাই আমার ফিটিং এর করার লোক নাই, আপনার কাছে কি আছে? আমি তো সেটা বলতেছি, ঢাকার বাইরে যদি ফিটিং এর কোনো সমস্যা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের লোক আছে, আপনার বাসায় যে সার্ভিস দিয়ে আসবে, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে বাসায় যে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে। আচ্ছা, বাসায়- আমাদের সাথে মোবাইলে নাম্বার আছে, আমাদের যোগাযোগ করলে আমরা লোক দিয়ে দেবো। আচ্ছা, অসুবিধা স্ক্রিনে নেই। কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হায়ারের অটোমেটিক ওয়াশিং মেশিন যারা নিতে চান, 7 কেজি যারা নিতে চান, সেটা প্রাইস পড়বে 26,900 টাকা। 10 বছরে কিন্তু ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি হায়ারের। 10 বছর। এবং ভিশনের যারা নেবেন, এই যে দেখেন, এটা কাপড়টা দেখেন, ঝরবে, শুকাবো না। এই যে দেখেন জড়িয়ে গেছে, পানি একবার শুকিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আমরা 3.5 লিটার ক্যাপাসিটি, এটা দামটা আমি 3.5 বলে দিচ্ছি, আচ্ছা। 7,990 টাকা। 7,990। কিন্তু এগুলো ছোটখাটোর মধ্যে ইজি, যারা ব্যাচেলার থাকে আচ্ছা। অথবা মানে ছোট্ট ফ্যামিলি, ওদের জন্য এগুলো বেস্ট আমি মনে করি। আচ্ছা। আর যারা ফ্যামিলি একটু বড়, 5-7 জন আছি, তাহলে একটু বড়টা নিয়ে নিলেন। আচ্ছা। যেগুলো সুবিধাটা হচ্ছে আসলে ভাই, বাংলাদেশে এখন সবচেয়ে বড় মানে একটা ঝামেলার কাজ আমি মনে করি যে কাপড় ওয়াশ করা। কাপড় wash কাপড় ওয়াশ করা, বউকে যদি বলতে কাপড় ওয়াশ করার জন্য, তোমার কাপড় তুমি করো। আচ্ছা। আর বুয়ারা তো কাপড়ের কথা শুনলে বলতে, আমি আপনার রান্নাই করবো না, আপনার বাসায় কাজে করবো না। তো আসলে আমি মনে করি যারা, আপনার বাসায় বুয়া আছে ভাই? ভাই বুয়া তো আছে অবশ্যই, যে ঢাকা শহরে যেতে থাকি ভাই, বুয়া ছাড়া কাপড় ওয়াশ তাহলে করা বুয়া বাদ। ঝামেলা। বুয়া আমার দরকার না, আমি আজকে একটা নিয়ে এলাম, আচ্ছা। আমি এই ঝামেলা করতে, আর বুয়ারে কাপড় কথা বলে ঠিক মতো কাপড় ওয়াশও করে না, ধরতে চায় না, আচ্ছা। ওয়াশ করা ক্লিন, কিন্তু আসলে কতটুকু ওয়াশ হয়েছে সেটা অন্তত ওরা জানে আর আল্লাহ জানে। আচ্ছা, কিন্তু আচ্ছা। এগুলোতে দিবেন 100% কাপড় ওয়াশ। তাহলে 7,990 টাকা হচ্ছে 7,990 টাকা হচ্ছে 3.5 লিটার, আর 6.8 কেজি, আর এটার দাম হচ্ছে 17,990 টাকা। 990 টাকা, এটা একটু বড় size। ডেলিভারি আছে, আপনারা যোগাযোগ করেন। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবং সবচেয়ে লেটেস্ট জিনিস কিন্তু এটা, আপনার কাপড় শুকাতেও, কাপড় ধুতেও পারবেন, ওয়াশও করতে জুতাও পারবেন। কিন্তু হ্যাঁ, wash জুতাও করতে পারবেন। আর যদি একটু বড় নেন তাহলে তো এটা কমার্শিয়াল। আচ্ছা। কমার্শিয়ালটা নিলে সুবিধাতে একটা কথা বলে দিচ্ছি, যারা কমার্শিয়াল গুলো নেবেন, একবারে সব কাজ যা আছে, আচ্ছা। ওয়াশের যত কাজ আছে সবগুলো এখানে করতে পারবেন। সব এখানে করতে পারবেন। একটার মধ্যে সব মানে করতে পারবেন। কম্বলও করা যাবে। করেন আপনি, কম্বল করেন, আপনি যে কম্বল একটা কম্বল দিয়ে দিবেন, আচ্ছা। আবার কম্বল 4-5টা দিন, কম্বল তো সাইজ অনেক বড়, আচ্ছা। একটা দিবেন, একটা ওয়াশ হলে একটা না হলেন, মোটামুটি আমি তো এতটুকু বলছি যেহেতু আপনাকে। সামনে শীতকাল আসতেছে, অবশ্যই কাপড়ও বেশি, হ্যাঁ। কম্বল ল্যাপ কিন্তু অনেকের আছে, অনেকজন এগুলো ওয়াশ করতে পারে। আর এগুলো কিন্তু আমি বলছি না 90% আপনার কাপড়টাকে শুকাই দিবে। মাত্র 10% থাকবে, যেটা আপনি রাখলে 10 মিনিট পরে ফ্যানে বাতাসে শুকিয়ে যায়। আচ্ছা, ওকে, কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে? অ্যাডভান্স আপনি 5 থেকে 6,000 টাকা আমাদের আচ্ছা, বুকিং স্ক্রিনে দিলে, যে দুইটা নাম্বার আছে, সেই দুইটা ওই নাম্বার। নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওখানে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আচ্ছা। আপনার ওই বিকাশও আছে, ওই বিকাশও নাম্বারগুলোতে আছে। আপনারা দিবেন। এই নাম্বার ছাড়া বাইরে অন্য কোনো আচ্ছা, নাম্বার বড় দিবেন না। যেগুলো নিবেন তারা কিন্তু 5,000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর আর যারা ছোটগুলোর মধ্যে 1,000 টাকা দিলে চলবে। 1,000 টাকা 1,000 টাকা দিলে আমরা চলবে। আমরা বড়গুলোর pack জন্য করে দেব। কিন্তু গিফট আছে, আবারও বলছি, যারা বড়গুলো নিবেন। আর এগুলা মালগুলা যাবে, আমি আবারও বলে দিচ্ছি, মালগুলা এত সুন্দর প্যাকেট হবে। আচ্ছা, এখানে কিন্তু প্যাকেটগুলো পানি আমি বের একটু হচ্ছে। দেখা দিচ্ছি সাইফুল ভাই, জি এই ভাই। যে দেখেন, এই প্যাকেটগুলো এরকম খাঁটি প্যাকেটে যাবে মাল, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন, আচ্ছা, আমাদের এই প্যাকেটে চলে যাবে। আর ডিটেইলস গুলো এখানে অনেক কিছু লেখা আছে। ওকে ভাই, ভিতরে আর কিছু catalog- কম হবে না তো? কিছু কম করা যায় না ভাই, কিনা? আমাদের শোনেন, আমরা তো এগুলো বলছি না, ভীষণ কোম্পানি, এগুলো কিন্তু একটা নাম Fixed করা price। কোম্পানি, আমাদেরকে এমন একটা রেট দিচ্ছে, আমরা যেটা ডিসকাউন্ট দিয়া আচ্ছা। ফিক্স বলছি। কেন বলছি ভাই, আমাদের সেল বেশি, লাভ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্যান্য শোরুমে জ্বালিয়ে গেলে এক একটা মালে অন্তত আর 5,000, 2,000, 3,000 করেই দাম বেশি। কিন্তু আমরা সরাসরি না দোকানে দরকার। আসলে কিভাবে আসবো? সরাসরি আসলে একবারে ইজি ঠিকানা এটা। আচ্ছা। এই যে আমি আপনাকে ঠিকানাটা বলি, Okay. আমাদের সিটি কম্পিটিশন মার্কেট, আচ্ছা। এটা আপনার যে কোনো নিউ মার্কেটের পাশে। আচ্ছা। আসি, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করি আপনাদেরকে দোকানের ঠিকানা, মা আচ্ছা, বাবা, নিউ মার্কেট হ্যাঁ। সিটি কমপ্লেক্স বিশ্বাস বিশ্বাস বিলাসের নিচতলায়। নিচতলা, হ্যাঁ। নিচতলায় আসলে ফোন দিলে এসেও কিন্তু আপনারা দেখে আমাদের শুনে নিতে দোকান নাম পারবেন। হচ্ছে মা বাবা। আমাদের আরেকটা দোকান আছে বিবারিয়া, ইনশাল্লাহ আচ্ছা। আমরা এখানে এগুলো এখানে সেল করতেছি। আচ্ছা। এখানে ইনশাল্লাহ আমাদের শোরুম। আশা করি শুধু এটা না, আমার অনেক আইটেম আছে, এক এক ভিডিওতে আমি এক একটা কিন্তু প্রচার আচ্ছা, করি। তো প্রাইস গুলো আবার একটু বলে দিচ্ছি আমরা, যারা অটোমেটিকটা নিবেন, এটা জি, হচ্ছে 7 বড় সাইজ, একদম বড় সাইজ, যেটা হায়ার, এটা দাম হচ্ছে আপনার 16,900 টাকা, 26,900 টাকা। আচ্ছা, ভিতরে কিন্তু শুকাচ্ছে হ্যাঁ, এখন কাপড় কাপড়টা। টানতেছে, কাপড় মোটামুটি একদম শুকাই চলে আচ্ছা, আর আসছে। 2 মিনিট আছে আর 2 মিনিট পরে দেখবেন কাপড় শুকিয়ে যাবে, আমি দেখা আচ্ছা, দেবো। 2 মিনিট পরে কিন্তু কাপড় শুকিয়ে যাবে। শুকিয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে এটা 26,900 টাকা, একদম বড় সাইজটা। আর যেটা 3.5 কেজি ওটার দাম হচ্ছে 7,990 টাকা। 7,990। আর যেটা হচ্ছে আপনার এই 7 কেজি থেকে সামান্য আচ্ছা। সামথিং কম, আচ্ছা। ওটার দাম হচ্ছে 17,990 টাকা। 17,990 জি। টাকা। এটার ওয়ারেন্টি বলেছিলেন কত বছর? এগুলো আপনি কত বছর রাখবে? এগুলো 10 বছর ওয়ারেন্টি আছে কোম্পানির আচ্ছা, থেকে। 10 বছর 10 ওয়ারেন্টি। বছর ওয়ারেন্টি এগুলো। আচ্ছা, আমরা একটু দেখাই, দেখেন কাপড় কিন্তু এই যে দেখেন কাপড় শুকাইতেছে, দেখেন শুকানি। শুকাচ্ছে কিন্তু। এবার আলিয়ে দেন তো কাপড়। ও রে, এখন তো গায়ে দিতে পারবো। এই যে মানে আপনার মনে হচ্ছে না যে ভিজা আছে বলে বলছি না, 90% এখন আয়রন করে ফেলেন, আয়রন করলে দেখছেন কাপড় পরিষ্কার শুকায় দেখেন গেছে। কিরকম হচ্ছে, দেখেন আচ্ছা, কি okay. ময়লা কাপড় ছিল আমার। এই যে একটু দেখেন, চিপরান ভাই, চিপরান, কোনো পানি চিপড়াবো, বের হয় পানি কিনা দেখি। থাকবে না, চিপড়াবো ভাই আমি। আচ্ছা, দেখেন এই যে দেখেন, দেখেন
দেখেন এক ফোঁটা পানি আছে কিনা ভাই, Right, এক ফোঁটা পানিও এক কিন্তু নাই। ফোঁটা পানি যদি বাইর করে দেখাতে পারেন আচ্ছা। 1 লক্ষ টাকা পুরস্কার দিব, এক আচ্ছা। ফোঁটা বাইর করতে পারলে। আচ্ছা। চ্যালেঞ্জ করে বলছি ইনশাআল্লাহ। ওকে দেখেন এই তো যে আমি মনে করি আসলে কতগুলা কাপড় দিয়েছি আমরা, তারপর অনেক অনেক এই যে কাপড়গুলো দেখেন, দেখছেন এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন একবারে শুকিয়ে গেছে, দেখছেন আমরা কিন্তু এক চামচেরও কম অল্প পাউডার দিচ্ছি আমি, পাউডার একদম দিয়েছি। আপনার প্রতি মাসে যদি আপনি বাসাতে যদি বুয়াদেরকে দিই, ওরা কি করে 2 কেজি 2.5 কেজি পাউডার লাগে, আচ্ছা। এখানে কিন্তু মাসে আধা কেজিও লাগবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ইনশাআল্লাহ। আধা কেজিও লাগবে না। আধা কেজিও লাগবে না, খুব কম লাগবে। একবারে মানে অল্প পাউডার দিয়ে আমরা আচ্ছা, পরিষ্কার হবে। মাসে 30 দিন ইউজ করবেন, 100 টাকা বিদ্যুৎ বিল আসবে। আমি তো বলছি 100 টাকার উপরে আসলে আমি দিয়ে দেব। আচ্ছা আচ্ছা আর গ্যারান্টি ওয়ারেন্টি 10 ইয়ার্স কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে ভাই, আচ্ছা, 10 okay। বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস দেখেন করে দেবে। অটোমেটিক কিন্তু আপনারা 15 লিটার থেকে শুরু করে 48 লিটার পর্যন্ত আপনারা কিন্তু পানি ইউজ করতে পারবেন এই হায়ার ব্র্যান্ডের অটোমেটিক ওয়াশিং মেশিনে। যাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন। সংসার যদি বড় হয় আমি মনে করি ছোটগুলো না নিয়ে বড়টা নিয়ে যাবেন, আচ্ছা। কেন বারবার কিনবেন না। আর যদি মনে করেন আমি বেচালার থাকি, আর একটু কমাই দেন তাহলে নিয়ে নেই। আমাদের ভাই এগুলো কোম্পানির, আমি বেশি রাখতে পারবো না, কিন্তু 3 দিনের জন্য যারা নেবে সুখবর, এই যে একটা টেবিল দিয়ে দিব, টুল দিয়ে দিব, অনেক tool free ম্যাজিক টুল, থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর টুল, কিন্তু কথা বুঝছেন, আচ্ছা। এগুলো কিন্তু একবার ফোল্ডিং করিয়ে রাখা যায়, আচ্ছা। আবার ইয়ে করা যায়, তো আসলে এই টুলটা ফ্রি থাকবে। এটা ফ্রি থাকবে, এই যে দেখছেন আচ্ছা। এগুলো অনেক সুন্দর টুল এগুলো। ওকে, বড় দুইটা যারা নেবেন 7 কেজি ক্যাপাসিটি তারা কিন্তু এই টুলটা এই ফ্রি tool দিয়ে পাবেন। দেবো ভাই। আপনারা দ্রুত যোগাযোগ করেন, 3 দিনের অফার কিন্তু আছে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।